টানা বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে সিলেটের অধিকাংশ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বিশেষ করে সীমান্তবর্তী উপজেলা গোয়াহিনঘাটের অবস্থা নাজুক হয়ে উঠছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সেখানকার বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এদিকে সিলেটের নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার পাশাপাশি সবকটি নদ নদীর পানিও বৃদ্ধি পেয়েছে। সোমবার পানি উন্নয়ন বোর্ডের তথ্য থেকে জানা গেছে, রোববারে যে পানি বৃদ্ধি পেয়েছে 0.20 থেকে 0.50 সেন্টিমিটার পর্যন্ত। পানি উন্নয়ন বোর্ড সিলেটের নির্বাহী প্রকৌশলী আসিফ আহমেদ জানিয়েছেন, সুরমা, কুশিয়ারা, সারি ও লোভা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। সুরমা কানাইঘাট পয়েন্টে বিপদসীমার 0.40 সেন্টিমিটার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তবে অন্যান্য পয়েন্টে পানি বৃদ্ধি পেলেও বিপদসীমা সোমবার বিকাল পর্যন্ত অতিক্রম করেনি। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে সোমবার বিকালে 13.26 সেন্টিমিটার, সুরমা সিলেট পয়েন্টে 10.35 সেন্টিমিটার, কুশিয়ারার অমলদিশে 14.39, কুশিয়ারা ফেন্সুগঞ্জে 8.65 ও লোভাছড়ায় 13.73 সেন্টিমিটার ওপর দিয়ে পানি প্রবাহিত হয়। গতকাল সোমবার সরজমিনে গিয়ে দেখা গেছে পানিতে টইটুম্বর নদী, তীর পর্যন্ত পানি ছুঁই ছুঁই। কোথাও আবার তীরবর্তী রাস্তায় পানি উঠেছে, কোথাও তীর থেকে অনেক নিচে রয়েছে পানির স্তর। বর্ষণ ও ঢল অব্যাহত থাকলে 2-1 মধ্যে নদীর তীর বয়ে পানি লোকালয়ে প্রবেশ করতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। দর্শক, বন্যা পরিস্থিতির এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন BDRX নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতেও ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।